আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তার জন্য ভিন্ন ধরনের এক রেসিপি নিয়ে আসছি। খেতে কিন্তু খুব মজার হয়েছে। চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ তেল দিয়েছি, 1 টেবিল চামচ আদা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এগুলো একটু ভেজে নেওয়ার পর 1/4 চামচ করে গুঁড়া মশলা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া। তারপর এখানে 1/4 কাপ ডাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে একটু ভুনে নিয়েছি। 1.5 কাপ পানি দিয়ে ডালটাকে শুকনো করে ভুনা করে নিব। তারপর আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 2 চা চামচ রান্নার তেল। ভালোভাবে মেখে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। কুসুম গরম পানি দিয়ে বানানোর জন্য কিন্তু ডোটার সাথে সাথে সফট হয়ে গেছে। তারপর পাতলা করে বেলে নিচ্ছি। পাতলা বলতে একদম পাতলা নয়, পরোটার মতো করে। যে ডালটা আগে থেকে বুনে রেখেছি, ওই ডালটা এখন দিয়ে দিব রুটির উপরে। পুরোটা রুটির উপরে ভালোভাবে ছড়িয়ে দিব। একটা সাইড থেকে রোলের মতো ভাঁজ দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে কেটে নিব। পাতলা করলে কিন্তু খেতে খুব মজার হয়। বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে এক একটা পিস ডিমের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এভাবে মিডিয়াম আছে সবগুলা দিয়ে দেওয়ার পর লাল করে আমি ভেজে নিব। তৈরি হয়ে গেল ডাল দিয়ে মজাদার বিকেলের নাস্তা। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।